হ্যালো বন্ধুগণ, আমি সঞ্জীব। আমি আপনার সামনে আজকে এসেছি শীতকালে কীভাবে পাখিদের যত্ন নেবেন। ঠিক আছে, শীতকালে এসব পাখিদের একটুতেই ঠান্ডা লেগে যাওয়ার প্রবণতা খুব বেশি থাকে। সেটার জন্য কিছু নিয়ম আমি বলতে চাইছি। ঠিক আছে, আমি আপনাদের যেহেতু আমাদের এই পাখির খাঁচা যেহেতু আমরা তৈরি করেছি, সেটা আমার যেহেতু বাড়ির ভিতরে আছে, দেখতে পাচ্ছেন আপনারা, ওদিকে জানলা আছে, যেহেতু আমার চারদিক বন্ধ করে রাখি। ঠিক আছে, এছাড়াও আপনি কী করতে পারেন যে আমরা এই যে যেমন করেছি, খাঁচাটার খাঁচার 3 দিক আমি কাপড় দিয়ে ঢেকে নিয়েছি। যেহেতু ঘরের ভিতরে খাঁচাটা আছে, সেটার জন্য আমি কাপড় দিয়েছি। এক্ষেত্রে আপনার যদি বাইরে খাঁচা থাকে বা বাইরে যদি আপনি কোনো কিছু রাখেন, তাহলে এটা প্লাস্টিক দিয়ে দেওয়াতে আপনার বেটার হবে। 3 দিক মুড়ে রাখবেন প্লাস্টিক দিয়ে, আর একটা দিক খোলা রাখবেন আপনি। দেখুন, ওখানে মা পাখি বসে আছে আর ওর বাচ্চা নিয়েই বসে আছে। ঠিক আছে, ওর বাচ্চাদের সুন্দরভাবে খাইয়ে যাচ্ছে। দেখুন, হ্যাঁ, ওটার জন্য আপনি 3টা দিক ঢাকা দিয়ে দেবেন। এছাড়া দেখুন, আমার এই খাঁচাটাও আছে। আমি ওই সাইডটাকে আমি খাঁচাটা প্লাস্টিক দিয়ে ঢেকে দিয়েছি। এটা আমার কাছে বস্তা হয়েছে, বস্তার মতো আমি ঢেকে দিয়েছি। এছাড়া এদিকগুলো আমি 3 দিকটা ও খাঁচা ঢেকে দিয়েছি, এবং এই খাঁচাটা ওই নিচ সাইডটা আমি ঢেকে দিয়েছি। ঠিক আছে, যার ফলে ওরা একটু গরম অনুভূতি করে। এছাড়া আমি ঘরটা আমার একটু বেশি ঠান্ডা, সেটার জন্য আমি হারিকেন বা আপনারা লণ্ঠন এসব, যাতে ধোঁয়া না হয় কিন্তু তাপটা উৎপন্ন হয়, সেটা জেলে রাখলে একটু খুবই ভালো হয়। আচ্ছা, এছাড়া শীতকালে মানে আমি এদের কিছু ওষুধও আছে, যথাসম্ভব এদেরকে বিনা ওষুধে যাতে ঠিক থাকে সেজন্য সমস্ত কিছু খাবার, যেমন সবুজ উদ্ভিদ বা সবুজ ঘাস বা পাতা, যাতে ভিটামিন সমস্ত কিছু থাকে, সেই সব দিয়ে এদেরকে ঠিক করে রাখবেন। যদি কোনো কারণে আপনার ঠান্ডা লেগেও যায়, ঠিক আছে, সেই পাখিটাকে একটু রোদে দিলে বা একটু তাপের সামনে রাখলে পাখিটা ঠিক হয়ে যায়। আচ্ছা, রোদ হচ্ছে এদের একটা খুবই প্রয়োজনীয় জিনিস। এই রোদের তাপে এরা অনেকটা খুব ভালো কাজ করে এদের শরীরের। ঠিক আছে, দেখুন, আমার এই ভাঁড়টায় এখনও কোনো বাচ্চা আসেনি। ঠিক আছে, এই ভাঁড়টায় আশা করি 1 মাসের মধ্যেই এরা ডিম দিয়ে দেবে। ঠিক আছে, এটাতে আছে, এটা মা পাখি দেখো বাইরে চলে এসছে, ওর বাচ্চাটিকে খাইয়ে ওইভাবে বাইরে এসে ও আশা করি গরম করছে, সেটার জন্য ডানা মেলছে। ঠিক আছে, এরকমভাবে আপনারা, অন্য ভিডিওতে আমি এদের কিছু ওষুধের কথা দেবো। আমার কাছে একটাই ওষুধ, 2টো ওষুধ আছে, যেগুলো দিলে আশা করি খুব কাজ হয়ে যায়। এটার পর সপ্তাহে আমি আবার যখন নেক্সট ভিডিও আসবে, আমি নেক্সট ভিডিওতে আমি আপনাকে জানিয়ে দেবো। নমস্কার।